এই ছোট লোকের বাচ্চা, আমার 5 লক্ষ টাকার ব্যাগ হারিয়ে গিয়েছে, সেই চিন্তা আমি ঠিক মতো খেতে পারি না, ঘুমাতে পারি না, আর সেই ব্যাগে তুই মাথা রেখে শান্তির ঘুম ঘুমাচ্ছিস, ছোট লোকের বাচ্চা। হ্যালো, হ্যাঁ বল, কি বললি? তুষার অ্যাক্সিডেন্ট করছে? কোথায়? আচ্ছা ঠিক আছে, আমি আসছি। এই মামা দাঁড়াও তো, এখানে দাঁড়াও। কি হয়েছে মামা, যাইবেন না? না যাবো না। এই না। আল্লাহ, এত টাকা কার? হ্যাঁ, আমার তো শরীর কাঁপতাছে। কেডা ফলাইলো এটা? হ্যাঁ, আমার 5 লক্ষ টাকা, এই টাকাটা যদি আমি খুঁজে না পাই, আমার তো সবকিছু শেষ হয়ে যাবে। কি করবো আল্লাহ। হ্যাঁ রফিক দোস্ত, আমি তো একটা বিপদে পড়ে গেছি বুঝছোস। আমার ব্যাগ সহ 5 লক্ষ টাকা আমি খুঁজে পাইতেছি না, কই যে রাখছি আল্লাহ ভালো জানে। আরে হঠাৎ করে কল চলে আসছে যে তুষার অ্যাক্সিডেন্ট করে ফেলছে। আমি এই চিন্তায় তো আমার মাথা উলে গেছে, আমি তাড়াহুড়ো করে চলে গেছি। এখন ব্যাগ কই রাখছি এই 5 লক্ষ টাকা, আর ব্যাগ কই রাখছি 5 লক্ষ টাকা কই পাবো কিছুই বুঝতেছি না বন্ধু। এই টাকাটা যদি খুঁজে না পাই আমার মহা বিপদ হয়ে যাবে বুঝছো। এখন কি করে যায়, তুই আমার একটা বুদ্ধি দে। কি কইলি? জিডি করতে হইব? আরে ভাই জিডিটা তো করা যাবে, কিন্তু জিডি কইরা যদি আমি টাকাটা খুঁজে না পাই তাহলে কি হবে? অন্য কি আছে সেটা বল। আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। উফ, আচ্ছা রাখ, 5 লক্ষ টাকা। বিশ্বাস ভাই, হ্যাঁ, তোমার কয়দিন ধরে খবর নাই, কি খবর কি? কেন, কি হয়েছে তোর? মা জানে তোমারে খুঁজে জমা টমা দেওয়ার বিষয় নাই, তুমি কয়দিন ধরে নিখোঁজ হয়ে গেছে একবারে। এই ছাড়া তুই তোর মালিক রে কইস এই বিশ্বকারোটে আমারে না, সব জমা মমা দেয়া দিবে। আমার একটা জরুরি কাজ আছে এনে, এই জন্য আমি এনে আজকে 10 দিন ধরে, যদি 1 বছরও লাগে আমি এনে থাকবো। তোমার কি গুরুত্বপূর্ণ কাম যে 1 বছর লাগলে 1 বছর থাকবা? তুই তো বেশি বুঝোস কে রে, যা তোর কামে যা। ঠিক আছে, টাকা টুকা দিয়ে দিও, আর গাড়ির গ্যারেজ লয়ে আয়ো গাড়ি। যে দেবো গ্যারেজে গাড়ি। হ্যালো জান, সরি, আমার 5 লক্ষ টাকা হারানোর পর থেকে মন মানসিকতা ঠিক নেই। আমি তোমার সাথে ঠিকমতো যোগাযোগ করতে পারছি না। প্লিজ তুমি মনে কিছু করো না। হ্যাঁ, আমি কালকেই তোমার সাথে দেখা করছি, কেমন? ঠিক আছে। কি ব্যাপার, তুমি এখনো মন খারাপ করে আছো? তোমার মনটা যাতে ভালো হওয়ার জন্য আমি তোমাকে এখানে নিয়ে আসলাম। 5 লক্ষ টাকার, আর এই জগতে কেউ কি কারো টাকা ফেরত দেয় বলো তো? জগৎটা ভরে গেছে চিটার বাটপারে। ভুলে যাও না ওই টাকার কথা, নতুন করে ব্যবসা শুরু করো, দেখবা আরো অনেক টাকা তুমি ইনকাম করতে পারবা। না ঠিক আছে, তুমি একটা ভালো কথা বলেছো, কিন্তু দেখো 5 লক্ষ টাকা তো আর কম টাকা না। এই টাকাটা আমি যদি ফেরত পেতাম তাহলে আমার কত উপকার হতো। কি সারাক্ষণ টাকা টাকা করো? তোমার মন ভালো করার জন্য এখানে আনলাম, এরপরও টাকা টাকা করতেছো। আচ্ছা ঠিক আছে, আমি সরি, মানে টাকার টেনশনে আমার মস্তিষ্ক যে কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। আর আমি এই জায়গাটা আসতেই চাই না। আমার কেমন জানি মনে হয় যে আমার টাকাটা মনে হয় এই রোডেই কোথাও হারিয়ে গিয়েছে, বুঝছো? কি বলো? হ্যাঁ, এটাই তো মনে হয়। আচ্ছা দাঁড়াও তো, একটা রিক্সা দেখছি, রিক্সাওয়ালার লোকটাকে পরিচিত মনে হচ্ছে। চলো তো কাছে দিয়ে দেখি। আসো তো। চলো।
তোমাকে আমি বলেছিলাম না রিক্সাওয়ালাটা পরিচিত মনে হচ্ছে, এই তো সেই রিক্সাওয়ালা। এই এই বেটা উঠ, ছোট লোকের বাচ্চা উঠ। এই ছোট লোকের বাচ্চা, আমার 5 লক্ষ টাকার ব্যাগ হারিয়ে গিয়েছে, সেই চিন্তায় আমি ঠিক মতো খেতে পারি না, ঘুমাতে পারি না, আর সেই ব্যাগে তুই মাথা রেখে শান্তির ঘুম ঘুমাচ্ছিস, ছোট লোকের বাচ্চা। এই! ভাই আপনি সেদিন এখান থেকে নাইমা গেলেন না, যাওয়ার পরে এই ব্যাগটা আমার রিক্সায় পাইছি। এই ব্যাগটা পাওয়ার পরে গত 10টা দিন সকাল বিকাল সন্ধ্যা রাত সব সময় আমি এনে পড়ে রয়েছি এই ব্যাগটা লইয়া, আর ভাবছি এই মানুষটা যেন কত বিপদে আছে, কি জানি তার অবস্থা। আর আল্লাহর কাছে বারবার কইছি, আল্লাহ লোকটারে নাইন না দাও, লোকটারে নাইন না দাও, তার আমানতটা আমি তারে ফেরত দিই। দেখেন আপনার টাকা আপনার মতোই আছে। ঠিক আছে সব টাকা? হ্যাঁ রাখেন ভাই। আমার ব্যাগে যা টাকা ছিল সব টাকাই তো আছে। তুমি তো চাইলে আমার এই ব্যাগের টাকাটা নিয়ে নিতে পারতে, নেওনি কেন? ভাই আমি চাইলে এগুলো মেরা দিতে পারতাম, কিন্তু ভাই এই টাকা, এই 5 লাখ টাকা দিয়ে কি আমার জীবন চলতো? প্রথমে ভাবছিলাম একবার যে টাকাগুলো মাইরা দেই, পরে আবার যখন চিন্তা করলাম এই 5 লাখ টাকা দিয়ে কি আমার জীবন যাইবো না। হয়তো একটা ভালো কাজ করতে পারবো, হয়তো কিছু একটা করতে পারবো, হ্যাঁ একটা ব্যবসা দিতে পারবো, আর রিক্সা কষ্ট করে চালান লাগবে না। কিন্তু ভাই এই টাকার বরকত নাই ভাই। এই টাকা দিয়া যে ব্যবসা আমি দিমু তার চেয়ে 10 গুণ পাপ আমার হোক। এই পৃথিবী তো ভাই পৃথিবী না, এরপরও একটা পৃথিবী আছে, আর যার টাকাটা হারায় যায় সেই বুঝে টাকা হারানোর জ্বালা করে। ভাই আমি সরি, আমি না জেনে না বুঝে তোমার উপরে খারাপ আচরণ করেছি, তোমার গায়ে পর্যন্ত হাত তুলেছি। এই কাজটা করা আমার মোটেও ঠিক হয়নি। জি ভাইয়া, ওর হয়ে আমি আপনার কাছে মাপ চেয়েছি। আসলে ওই টাকাটা সৎ পয়সা ইনকাম করেছিল তো, এই জন্য ও না খাওয়া বন্ধ করে দিয়েছিল টাকার টেনশনে, আর আমার সাথে ঠিক মতো যোগাযোগ করেনি। আপনাদের মতো গরিব মানুষ সৎ হয় এটা জেনে আমি অবাক হলাম ভাইয়া, ধন্যবাদ আপনাকে। ভাই তোমাদের মতো ভালো মানুষের জন্য পৃথিবীটা এত সুন্দর। তুমি এত কষ্ট করে রিক্সা চালাও, তুমি চাইলে এই টাকাটা কাজে লাগাতে পারতে, তা করোনি। কি হইতো ভাই এই টাকাটা কাজে লাগে? তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। তোমাকে আর রিক্সা চালাতে হবে না, তুমি আমার সাথে চলো, তোমার জন্য আমি একটা ভালো চাকরির ব্যবস্থা করব। জি ভাইয়া চলুন। আসো। চলুন।